এইভাবে ইনফিনিট পর্যন্ত চলেছে। কী করবে, এই যে সংখ্যাটা রয়েছে একে দুইটি ভাগে ভাগ করো, যাদের বিয়োগফল 1, তাহলে 3 আর 2 হচ্ছে, তাই না? তবেই তো গুণ করলে 3 দুগুণে 6। এবার দেখো যোগ চিহ্ন থাকলে বড় সংখ্যাটা উত্তর হবে, যদি বিয়োগ চিহ্ন থাকে তাহলে ছোট সংখ্যা, এক্ষেত্রে 2 উত্তর। পয়েন্টে দেখো এবার এই যে ইনফিনিট পর্যন্ত চললো, কিন্তু কথা হচ্ছে যে সংখ্যাটা বিজোড় অর্থাৎ ভাঙা যাচ্ছে না, তখন কি করবে, এই সূত্রটা কাজে লাগাবে। দেখো এখানে কি হচ্ছে, তাহলে 4 7 28, √28 আর 1 29 যোগ 1/2, এই সূত্রটা করলে পরে এটা উত্তর দাঁড়াবে। আর এক্ষেত্রে হবে √29 বিয়োগ 1/2। এক্ষেত্রে দেখো এবার কথা হচ্ছে এবার ইনফিনিট পর্যন্ত চললো, কিন্তু গুণ সম্পর্ক আছে, তাহলে কি করবে, যে সংখ্যাটা রয়েছে সেটাই উত্তর হয়ে যাবে, কিচ্ছু করতে হবে না। এবার কথা হচ্ছে দেখো গুণ সম্পর্কে তো আছে কিন্তু ইনফিনিট পর্যন্ত যায়নি, আমরা গুনতে পারছি যে কটা রুট আছে, তাহলে কি করবে, যে সংখ্যা আছে সেটা বসালে, আর এই এক একটা রুটগুলো এক একটা 2 ধরো, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, এই যে বাই নিচে 16 আর উপরে তার থেকে 1 কম 15, ব্যাস বোঝা গেল। নিচেরটা নেক্সট পয়েন্টে দেখো কি করবে, এই ধরনের অঙ্ক যখন সংখ্যাগুলো আলাদা তখন শেষের দিক থেকে করতে করতে আসো। দেখো